আরে এই ফকিন্নি, তুই এটি কি বাইক নিয়ে দাঁড়িয়ে আছিস? আর তোর বাইকের দাম কত রে? আরে তুই আমাকে ফকিন্নি বলছিস? এই সামনের কাভার আর পিছনের কাভারটা বিক্রি করলে তোর বাইকের মতো দুইটা বাইক কিনতে পারবো। আরে ফকিন্নি এটি কি বলছে? আচ্ছা ঠিক আছে, চল আজকে দেখবো, দেখি তোর গোল্ডেন বাইক আর আমার বাইক কার বাইকের স্পিড বেশি আর কে আজকে রেসে জিতে যায়। আরে তুই তো আমার গোল্ডেন বাইকের সাথে কোনোভাবেই রেস দিয়ে জিততে পারবি না। আরে তুই চাপা মারিস না ফকিন্নি, চল আজকের রেসটা শুরু হয়ে যাক। আরে আজকের রেসে তো ফকিন্নি কোনোভাবেই জিততে পারবে না, আমার বাইকের স্পিড বেশি। আরে তুই হেরে যাবি। আমি তোমাদের কসম দেবো না, মহান আল্লাহ তাআলার এই নামের ছবিটার জন্য একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও।